Thank you.
So you could live. You could live freely. Right? Remember, many, many years ago in this country, the African Americans were slaves. They were not free. But one day, they became free. It was the freedom of a nation. For us, for Bengalis, it was also a freedom of a whole nation. Who can tell me when the war started? There was a war. We fought a war against Pakistan, right? When did it start? May. Anybody else? March 25th. So it took us roughly 9 months. For 9 months, people in Bangladesh fought. They fought a war. Who can tell me how many people lost their lives in that war? How many people? We lost many lives. Young, old, men, women. How many lives? Yes. A lot. Yes, a lot. Yes, absolutely. How many? 5,000, 10,000, 1 million. Who can tell me? 2,000? No, a lot more than that. A lot more than that. In fact, we lost 3 million lives. Just imagine, in less than 9 months, we lost 3 million lives. Those people died so that you, us, could live. Live freely in a free country. So, we must not never forget their sacrifice, right? So, what is our responsibility? What must we do to remember them? Yes. Keep our country on moving and stay up for no people's judging. Good, very good. Anybody else? Honor them. Wonderful, honor them. How do we honor our freedom fighters that are no more with us? How do we honor them? By celebrating. That's one way of doing it. By celebrating. But most importantly, you see, they had a dream. Dream of a free country where people will be free, prosperous, will have all their rights. So the best thing we could do is to help build a nation that will be free, where people are prosperous, where rights are enjoyed by everybody. Okay? Now we live in this country, we live far away from home. We live in America. How can we remember? How can we honor those fallen heroes? Yes? By praying for them. Okay, that's one way. By praying for them. Anything else we could do? Anything else we could do? You see, what you are doing right now is one way of honoring them. Why? A, we remember them. B, we try to follow the principle that we try to build on the dream which they had for a country. But most importantly, by learning our history. Never forget your own history. Because by knowing your own history, you define your character. You define your past and build your future. Okay? Now, আমি এখন কথা বলবো ইংরেজি ভাষায়। আমি তো বাংলায় কথা বলবো, তোমরা বুঝবে তোমরা? If I, okay? কেন বাংলা শেখা দরকার আমাদের? Who can tell me? Why is it important to speak in Bangla? কারণ আমরা বাঙালি। Very good. এখন তুই বলো তো বাঙালি বলছি আমি? আমাকে একটা বাঙালি কবির নাম বলো। One great Bengali poet that you remember. Yes. Rabindranath Tagore. Wonderful. Who else? Anybody else? Anybody else? Any other name? Kazi Nazrul Islam. Rabindranath, আমাদের সবচেয়ে প্রধান কবি। তিনি কি লিখেছেন? Who can remember one song he wrote for us? Yes. Yes, of course. What else? Remember আমার সোনার বাংলা? Who knows? Who remembers this song? আমার সোনার বাংলা আমি ভালোবাসি. That's our national anthem. Right? You guys know?
And this was written by Tagore, Rabindranath Tagore. Okay? Tagore won the Nobel Prize for Literature, the first Asian to win Nobel Prize in 1913. So, not many people have won this prize, not many people really. So one of our Bengali writers won this great prize so many years ago. Nazrul Islam, somebody said. What do you know about him? Who can tell me one little thing about him? Tar kemon boli bidroi kobi. Keno boli? Can anybody tell me? We call him a rebel poet. Why? Because Nazrul, like those freedom fighters who died in 1971, also dreamed of a free country. Thank you.
ইংরেজি ওদের নিতে পারে, কি বলেন আপনারা? আচ্ছা তাহলে ওরা দর্শকরা বলেছে, তোমাদের জাজেস বলেছে যে তোমরা ইচ্ছা করলে ইংরেজিতে বলতে পারো, তো আমরা খুশি হবো আমরা বাংলায় বললে। আচ্ছা এখন প্রফেসর সাহেব আসবেন, আপনি একটু ধৈর্য ধরুন। In 1947, পাকিস্তান আর্মিটি সারেন্ডার করেছিল বাংলাদেশের কাছে December 16th। Was India ruled by the British for about 200 years? Is it correct, on March 25th at night, Pakistan attacked the Bengalese at Dhaka? Was the leader Sheikh Mujibur Rahman lovingly called Bangabandhu? December 16th, dinta ki bijoy dibosh? Did Indian people follow the religions of Hindu, Islam, Christianity and Was the war between Pakistan and Bangladesh
called Mukti Yuddha. Is it true that West Pakistan was 6 times bigger than East Pakistan? Did Bangabandhu demanded independence for Bangladesh from Pakistan? Was Bangladesh named East Pakistan? Is it true that Bangladesh was named later and Bangladesh won the war against the Pakistan army? Is it true that Bangladesh won the war against the Pakistani army? That Sheikh Mujibur Rahman was jailed during the war? Is it true that he was freed 2 months after the war? Bangladesh Mukti Juddho Jeeteche? Bangladesh Mukti Juddho Jeeteche? Is it true that Bangladeshi war leaders were banned from going to the ceremony, the surrender ceremony? Bangladesh leaders were banned instead of Bangladesh, somebody else might. Bijoy Dibosh, Shahid Dibosh. Sambor Kito Ache. Was India more of an ally to Bangladesh during the war? Bengali, Jati, Muslim, Hindu, Buddhist, and Christian Shilo. শেষ হলো আপনারা শুনলেন ওরা আমাকে প্রশ্ন প্রফেসর সাহেবকে প্রশ্ন করেছিল আমি বিলাল বেগ এখন আপনারা রায় দেবেন ধন্যবাদ ধন্যবাদ এখন আপনারা রায় দেবেন কারা ভালো প্রশ্ন করেছিল বেশি জানার জন্য যারা 1 নম্বর তলের জন্য আছেন তারা হাত তোলেন যারা 3 নম্বর দলের জন্য হাত তোলে ওরা দাবি করছে সবাই জিতেছে এটা কি ঠিক থ্যাংক ইউ ভেরি মাচ সবাই জিতেছ আমাদের অনুষ্ঠান এখানে শেষ হলো
ধন্যবাদ তোমাদেরকে। এবারে আমাদের বাংলার ছেলেমেয়েরা আরো একটি কবিতা আবৃত্তি করবে। কবিতাটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি। ছুটি কবিতাটি আবৃত্তি করবে তোমরা। একটি কবিতা আবৃত্তি করবে। কবিতাটি আমরা স্কুলে যদিও শেখাইনি, কিন্তু ওর মা ওকে শিখিয়ে দিয়েছে। যেমন মুখে মুখে আমরা বাচ্চাদেরকে বাংলা কবিতা শেখাতে পারি, ছড়া কবিতা। তো মার্জিন কবিতাটি পড়বে কাজলা দিদি, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচি। এবং সেই সঙ্গে আমি ওর মাকেও ধন্যবাদ জানাচ্ছি। মা গো আমার, শোনো বলা কাজলা দিদি কই। সেদিন হতে তুমি মা দিদির না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। বলো মা দিদি কোথায় গেছেন, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নেই, দিদিও নেই, কেমন মজা হবে? ধন্যবাদ মার্জিয়া। শুনলেন আমাদের ছোট বাচ্চাদের কণ্ঠে কবিতা। খুবই সংক্ষিপ্ত অনুষ্ঠান, তবে এই ধরনের কবিতা যদি ওরা পড়ে তাহলে ওরা ওদের বাংলা উচ্চারণ অনেক সুন্দর হবে, আপনারা বুঝতে পারছেন। কাজেই অভিভাবকদের প্রতি অনুরোধ, আরো বেশি করে বাচ্চাদের বাংলা শেখাবেন স্কুলের পাশাপাশি। স্কুলে আমরা যতটুকু পারবো তার পাশাপাশি আপনারা শেখাবেন। আজকে আমরা এখানে সবাই বিজয় দিবসের অনুষ্ঠানের জন্য সমবেত হয়েছি। তো খুব সংক্ষেপে আমরা ছোট বাচ্চাদের উপযোগী করে একটা ছোট্ট মিনি নাটকের মতো বলতে পারেন বা যাই বলেন, সেটা আমি লিখে দিয়েছি ওদের জন্য। তো আমাদের এখানে বাচ্চারা সেটা একটু পরিবেশন করবে আপনি। এটির নাম হচ্ছে 1 ডিসেম্বরের গল্প। তো শুনুন আপনারা। গল্প শুনবে? গল্প আমার কাছে গল্প আছে, হরেক রকমের গল্প। গল্প শুনবে? গল্প আমার কাছে গল্প আছে, হরেক রকমের গল্প। কি গল্প নেই সেটা বলো। আজ আমার কাছে আছে বাংলাদেশের অনেক গল্প। এই ধরো পহেলা বৈশাখের গল্প, 21শে ফেব্রুয়ারির গল্প, বিজয় দিবসের গল্প, স্বাধীনতার গল্প, রবীন্দ্র নজরুলের গল্প, কত কি। একটু ভেবে নেই কেমন? হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি। এখন কোন মাস বলো তো? ডিসেম্বরের মাস। তো ডিসেম্বরের মাসে একটা গল্প। ও ক্রিসমাসের গল্প। দেখ বলেছি না আজ শুধু বাংলাদেশের গল্প আছে? শোনো সবাই মন দিয়ে, আজ বিজয় দিবসের গল্পটাই বলি। 1971 সালের 25শে মার্চ মধ্যরাত সবাই যখন গভীর ঘুমে মগ্ন, তখন কি হলো জানো? পশ্চিম পাকিস্তানের হানাদার জঙ্গি বাহিনী পূর্ব পাকিস্তানে সেই ঘুমিয়ে থাকা মানুষদের উপর আক্রমণ করল। অনেক মানুষ মারা গেল, ঘরবাড়ি পড়ে গেল, মানুষ ভয়ে পালাতে লাগলো শহর ছেড়ে গ্রামের দিকে। পূর্ব পাকিস্তানের মানুষরাও প্রতিরোধ করল, তারপর যুদ্ধ শুরু হলো। বাংলার মানুষরা মুক্তির জন্য মুক্তিযুদ্ধ শুরু করলো পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে। মাসের পর মাস যুদ্ধ চলল, অনেক অনেক লোক মারা গেল যুদ্ধে।
জানো 9 মাস সেই যুদ্ধ চলল। তারপর মুক্তিযোদ্ধারা এত ভালো যুদ্ধ করলো যে পশ্চিম পাকিস্তানের সৈন্যরা একদিন সারেন্ডার করে বসল। সেই দিনটি ছিল 1971 সালের 16ই ডিসেম্বর, যেদিন যুদ্ধ শেষ হলো। সেদিন বাঙালিদের বিজয় হলো, বাংলাদেশের জন্ম হলো, বাঙালি স্বাধীনতা অর্জন করলো, আমরা লাল সবুজের পতাকা পেলাম। গল্পটি বুঝতে পারলে তো? সবাই বলো 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, আনন্দের দিন। 16ই ডিসেম্বর আমার বিজয়। এই ছিল আমাদের ছোট বাচ্চাদের পরিবেশনা। অতি স্বল্প সময়ে আমরা এটুকু রেডি করতে পেরেছি। তো আজকে সবাইকে বিজয় দিবসের পক্ষ থেকে আবার ধন্যবাদ। এবং এই অনুষ্ঠানে আজকে যেসব বাংলা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলো তারা হচ্ছে আনিকা, আয়েশা, নাজিফা, ফারিহা, শানিজা, মার্জিয়া, শার্লিন, নিশাত, দীপ্ত, প্রকাশ, আফিয়া, জিতু, উদিতা, দেবস্মিতা, সাকিব, সাকিব, সারা, সুমনা, ময়ূরী, ভিক্টর ও অর্ণিং। আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা। সঙ্গীত শিল্পী, সঙ্গীত, নৃত্য, গান এবং বাদ্য তিনটি সহযোগী যেটা হয় সেটাকে বলে সঙ্গীত। আমি তবলা শেখাই দীর্ঘদিন ধরে, এটা আমি পেয়েছি আমার বাবার কাছ থেকে, বাবা তবলা বাজাতেন। তারপরে ধারাবাহিকভাবে আমি শিখেছি বিভিন্ন সময়ে, এখনও শিখছি। যদি আমি গান করি কিন্তু গান আমি শেখাই না, মূলত আমি তবলাই শেখাই। নিউ ইয়র্ক শহরে আমার যাবৎ 4টি স্কুল আছে, অতিথির সাথে আমি সম্পৃক্ত আমার দীর্ঘদিন ধরে, অতিথির প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি জড়িত। আর এই যে আমার ছাত্রগুলো দেখছেন, এদের সাথে আমি কাজ করছি দীর্ঘ কয়েক বছর ধরে, এবং খুব কঠিন এই কাজটি। গান শেখানো খুবই সহজ ব্যাপার আমার মনে হয়, কেন কি হারমোনিয়ামের যে অক্টেভগুলো আছে সেগুলোকে প্রেস করলে পরে সুর বেরিয়ে আসে, কিন্তু মৃত প্রাণীর চামড়ার উপরে কথাকে ফুটিয়ে তোলা খুব কঠিন কাজ। এবং দীর্ঘদিন ধরে আমি এই কাজ করছি বলে আমার সেটাই মনে হচ্ছে। ছোট ছোট ছেলেরা তারা খুবই নিষ্ঠা সহযোগে এই কাজগুলো করছে, আমি তাদেরকে শুধু চেষ্টা করছি যাতে ধারাবাহিকভাবে সঠিকভাবে তবলাটা শিখতে পারে। আমি আমার গুরুকে প্রণাম জানাই, পণ্ডিত সমীর চ্যাটার্জি, তার কাছ থেকে আমি শিখছি আজকে প্রায় 10 বছর ধরে। ঘরানা হচ্ছে ফারুকাবাদ এবং এটাকে পূরব বাজ বলে, যেটার সাথে দিল্লি, লখনউ, ফারুকাবাদ এগুলো সমস্ত এই ঘরানার জিনিসগুলো বাজানো হয়। তো এরা আজকে বাজাবে 3 তাল, তার সাথে ছোট্ট একটি কায়দা, এবং এরপরে আমরা একটি খুব জনপ্রিয় তাল বাজাবো যেটার নাম হচ্ছে কাহারবা। তো আমি শুরু করছি, এটা ওদের প্রথম পারফরমেন্স, ভুল ত্রুটি যা হবে আপনারা সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি আমার ছাত্রদের, যে ধ্রুব আহমেদ মঞ্জুর, এ হচ্ছে সুদীপ চৌধুরী, সুদীপ্ত, দীপ্ত, ও হচ্ছে পারভেজ, আর হচ্ছে অমিত। Thank you.
নিয়মিত একটি তাল বাজাচ্ছি যেটা পৃথিবীর সব জায়গায় বাজানো হয়। এটাকে বলে কারবা, ইংরেজিতে বলে 4/4 beat। এটা আপনারা শুনুন, ভালো লাগবে। কথা এবং শেষে আমরা সবাই রাজা কিবোর্ড। Thank you.
ধন্যবাদ জানাই উদ্দেশ্যকে আমাকে এখানে আমন্ত্রণের জন্য। যে মিউজিক ছাড়া আমি এখানে করবো, এই নাটকটি অবশ্য অনেক বড় হতে পারত, কিন্তু কোনো একজনের কথায় আমি এটা ছোটো করে লিখেছিলাম এবং সেখানে আমি করেছিলাম। ঘটনাগুলো সব সত্যি। আজকে জীবন এই নাটকটা দেখাতে অন্যখানে আমাকে আমন্ত্রণ করেছিল এখানে করার জন্য। মিউজিকটা চালাতে পারলাম না, দুঃখিত। আজ আমি এখানে এসেছি একজন সখিনার গল্প বলতে। এই সখিনা বাংলার ইতিহাসের বিখ্যাত বীরাঙ্গনা সখিনা নয়, তবু এ আমার বীরাঙ্গনা সখিনা। এই সখিনা অন্যরকম বীরাঙ্গনা। এই সখিনা বলারায়া গ্রামের একজন সাধারণ মেয়ে। সে জীবনের মধ্যে যুদ্ধ করেনি, কোনো সাহসের কাজও করেনি। গ্রামের সবাই তাকে বলতো ভীতু মেয়ে, তবু আজ সে আমি বীরাঙ্গনা, বীরাঙ্গনা সখিনা। আপনারাই আমার বীরাঙ্গনা বানাইছিলেন। কয়েকদিন খুব বীরাঙ্গনা করে মাতামাতি করছিলেন, তারপর সব ভুল লাগাছেন বীরাঙ্গনা সখিনাদের কথা, ভুল লাগাছেন মুক্তিযুদ্ধের কথা, 71 দেশ স্বাধীনের যুদ্ধ, বাংলার জামাল ছেড়ে গো সেই পাকিস্তানের লগে যুদ্ধ। আপনারা যারা সুখে আছেন, যাব শরীরে যাব ঘরে, মিলিটারি তো চুলুমের কোনো চিহ্ন নাই, তারা কেমনি মনে রাখবে সেই দিনের কথা? কিন্তু আমি কেমনি ভুলি সেই দিনের কথা, কেমনি ভুলি আমার জোয়ান মর্দ কিষাণ স্বামীর কথা, কেমনি ভুলি আমার কয়েকজার টুকরা শাশুর কথা, 3 বছরের পোলাটা আমার বুকে মুখ লুকাইয়া ঘুমাইয়া থাকত, এর কথা। আমি সখিনা, বলাডাঙ্গি গ্রামের সখিনা। একদিন আমার স্বামী মাঠ থেকে ফিরে এসে কইল, সুখী অসুখী বুঝছস? হ্যাঁ, জানোস তো পাকিস্তানিক লগে বাঙালিদের যুদ্ধ চলতেছে দেশ স্বাধীনের জন্য, আমরাও দেশ স্বাধীনের যুদ্ধে যাবো না, গেরামে মুক্তি ভাইরা আইসি তাকে দেখা হয়েছে, আইসাইতে তাকে দুর্গা খাইতে কইছি, এই মুরগির ঝোল আর ভাত আইন দ্বারা আমিও কাল সকালে যুদ্ধে যাবো না। বললাম, কি করুন আপনি, আপনি গেলে গে আমার তো, আমি থাকুন গেলে আমার হাসুর কি হইব? হ্যাঁ, হাইসা কইল, আরে পাগলি চিন্তা করিস না, দেশ স্বাধীন কইরা ফিরু, আমার হাসুর সেই স্বাধীন দেশে বড় হইব। রাইতে খাইয়া দাইয়া মিষ্টি ভাইরা চলিয়া গেল, কাল সকালে আমার স্বামী যাইব গা, চিন্তায় আমার ঘুম আসে না। হ্যাঁ, হাল দিয়া কাহিল হইয়া রাইতে ঘুমাইতেছিল, এমন সময় ওরা আইল পাকিস্তানি মিলিটারি, গেলাম জুড়িলা শুধু গুলির ঠা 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 শব্দ, আমার কিছু করণের নায়িকা হইয়া চলে গেল।
মিলিটারির আমার স্বামীর টাইম না তুললা, তার চোখ বাঁধল, তারপর বুকে বন্ধুকে নল লাগাইয়া বাইর কইয়া লইয়া গেল। আমি আমি পেশা মনে মনে চিৎকার দিয়ে উঠলাম, ওরে কেন লইয়া যেতেছেন, অত কোন দোষ কেউ না, ওরে ছাইড়া দেন, ওরে ছাইড়া দেন। আমার কথা হইল না, দুইজন মিলিটারি আমার দিকে ফিয়া চাইয়ে দিল, হাইসা কইল, তুম তো বহু খুবসুরত, হামারা পাসা তোমারা খসম কো ছোড় দে, আও ওরা আমার দিকে গাইতে লাগলো, চিৎকার দিয়ে উঠলো, না না আমার ছুঁবেন না, আমার ছুঁবেন না। আমি আমি হাসুরে বুকে জড়া ধরলাম, ওরা আমার বুক থেকে হাসুরে কাঁদা লইয়া গেল, হাসু চিৎকার দিয়ে উঠলো, মা মারি মা। আমি আমি দৌড়াইয়া হাসুরে ধরতে গেলাম, কিন্তু তার আগে কার সাথে আমার শরীর ধরে পেঁচাইয়া ধরলো। কখন জ্ঞান ফিরছে কইতে পারুন না, কখন সকাল হয়েছে তাও কইতে পারুন না। যখন চোখ মেললাম দেখি ঘরে কেউ নাই, হঠাৎ মনে হইল আমার হাসু, আমার হাসু কই, আমি আমি টলতে টলতে ঘর থেকে বাইর হইলাম। হাসু হাসু রে হাসু, ঘরের বাইরে মুহূর্তে দূরে দিয়ে পাওয়াই না মেলাইয়া রাখছে আমার হাসুরে, মাঠের মধ্যে একটা পা খুঁটা দিয়ে পুঁতে রাখতে, আমার ছোট বোনের স্বামীকে 12ই ডিসেম্বর চোখ ধরে নিয়ে গিয়েছিল, 17 বছর সে বিধবা হয়েছে, সে লাশ আমি পাইনি। আমার বান্ধবী হীরা, আজ নামটা নিলাম আমি, রোকেয়া হয়েছিল, তাকে আরবি ধরে নিয়ে গিয়েছিল, যখন বীরাঙ্গনা বলি দেওয়া হলো হীরা আত্মহত্যা করল, ওর কথা আমি ভুলি না, তাদের উদ্দেশ্যে আমার এই লেখা বীরাঙ্গনা সখী, ধন্যবাদ আপনাদেরকে। আমরা আমাদের বিজয় পেয়েছিলাম, আমরা সত্যিই ভুলে গেছি বীরাঙ্গনা সখীনাদের,
মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধে অর্জিত আমাদের মূল্যবোধগুলিকে। কি বিজয় হয়েছিল, কার বিজয় হয়েছিল 16ই ডিসেম্বর? বিজয় হয়েছিল জনগণের। পরাজিত হয়েছিল কে? পরাজিত হয়েছিল সেই রাষ্ট্র যে ধর্মের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল 1947 সালে। আমরা নতুন রাষ্ট্র হয়েছিলাম, আমাদের স্বাধীন বাংলাদেশ। নতুন রাষ্ট্র যখন পেয়েছি তখন আমাদের পরাজিত শক্তি বা পরাজিত শত্রুরা লুকিয়ে গিয়েছিল। প্রথমে লুকিয়েছে, তারপরে নানা ছদ্মবেশে নানাভাবে মাথা তুলেছে। আজ প্রকাশ্যে ঢাকার রাজপথে গাড়িতে পতাকা দাবিয়ে বেড়াচ্ছে। আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রের জানালা খোলা থাকবে গণতন্ত্রের জন্য, যেখানে মুক্তিযুদ্ধের অন্যতম মূল্যবোধ ধর্মনিরপেক্ষতা থাকবে এবং ধর্ম নিজ নিজ গৃহে থাকবে। যে রাষ্ট্র পরাজিত হয়েছিল সেই রাষ্ট্র ছিল ধর্মের ভিত্তিতে, কিন্তু আমরা যে নতুন রাষ্ট্র গড়েছি সেই রাষ্ট্র গড়ার সাথে সাথে আমরা আমাদের বাঙালি জাতীয় সত্তাকে তৈরি করে নেই। আমাদের বাঙালি জাতীয় সত্তা যদি তৈরি হতো তাহলে ধর্মের ভিত্তিতে আমাদেরকে আবার বিভক্ত করা যেত না, সাম্প্রদায়িকতা মাথা উঁচু করে দাঁড়াতো না। যে সরকারগুলি এলো তারা হাসপাতাল, স্কুল, কলেজ, সেক্রেটারিয়েট, সেতু, তালওয়ার এগুলি সংস্কারের জন্য লেগে গেলেন। সুযোগ নিল নানান সুযোগ সন্ধানী দুর্নীতিবাদ। তারই পর্বে আজ রাজাকার আবার আমাদের মানচিত্রের উপর বসেছে। আসুন সেই বীরাঙ্গনা সখীনাদের স্মরণ করে, কয়েক লক্ষ শহীদের কথা স্মরণ করে আমরা এমন একটি রাষ্ট্র গড়ি, এমন একটি ঘর গড়ি যার জানালা খোলা থাকবে গণতন্ত্রের জন্য, যার জানালা খোলা থাকবে ধর্মনিরপেক্ষতার জন্য, যার জানালা খোলা থাকবে বিশ্ব মানবতার জন্য। আমরা সাম্যের গান গাইব। ধন্যবাদ। লক্ষ শহীদের আত্মতে এবং অগণিত মাপুরের সন্তানের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ওদের গর্ব। আমি বাংলাদেশের কথা বলছি, আমার জন্মভূমির কথা বলছি। পাকিস্তানি হানাদার বাহিনীকে প্রবল পরাক্রমে হটিয়ে বাংলার যোদ্ধারা, অকুত ভয়ে মুক্তিযোদ্ধারা এক সাগর রক্তের বিনিময়ে যে স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে এনেছিল, তারা তো এই সূর্যের মতোই বাংলার আকাশে দেবীভূতা। Thank you.
কারণ আমি স্বাধীনতার সূর্য সৈনিকদের ভাষায় কথা বলি। আমি গর্বিত কারণ আমি রবি ঠাকুরের ভাষায় কথা বলি। আমি গর্বিত কারণ আমি বাংলায় কথা বলি। আমি গর্বিত কারণ আমি স্বাধীনভাবে স্বাধীন দেশে স্বাধীন বাংলা আমার মায়ের ভাষায় কথা বলি।
মানচিত্র আজ ধূসর হতে হতে এখন রক্তা ভোকায়। হানাদার পাকিস্তানি জুলুমশাহীর অত্যাচারে কালো উত্তরে গিয়ে ঘেরা ভয়ের রাত্রি পেরিয়ে যে রাত্রি যে আলোচিত উজ্জ্বল দিনের সন্ধান মিলেছিল সেদিনগুলো মিলিত প্রায়। বাংলা মায়ের চোখে ঘুম নেই তাই রঙিন স্বপ্নও বুঝিলে। আবার তোরা বেরিয়ে আয় কেমন এসেছিলে একাত্তরে, মাকে উজ্জ্বল ফিরে এলে স্বপ্ন এলে। কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে প্রাণে প্রাণ মিলিয়ে দেখতে হবে শোষণের যাচ্ছিল করতে হবে। এখানে এই বাংলার কোনো স্থান নেই তাই ধরে দাম ধরে দাম ধরে দাম ধরে দাম।
মাধুরী দাসের গান আপনারা অল্পক্ষণের মধ্যে শুনতে পাবেন। বিচারের ভার সম্পূর্ণভাবে আপনাদের উপরে থাকবে। মাধুরী দাস সঙ্গীতের জগতেই বড় হয়েছেন। খুব ছোট সময় থেকেই উনি ছায়ানটে সঙ্গীত শিক্ষা লাভ করেন। সেখান থেকে উনি চলে যান, যেটি বলেছিলাম, রবি ঠাকুরের আস্থানা। সময়ের টানে, জীবনের প্রয়োজনে এসেছেন উত্তর আমেরিকাতে। উত্তর আমেরিকাতে এসে এখানে উনি ওনার ভুবন ছাড়েননি, বরং আরো আঁকড়ে ধরেছেন এই ব্যস্ততার জীবনে। প্রকাশিত হয়েছে তার প্রথম সিডি। এই সিডিটি সম্পূর্ণভাবে যার সহযোগিতায়, যার পরিচালনায় প্রকাশিত হয়েছে, উনি হচ্ছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। স্বস্তিকা মুখোপাধ্যায়ের, উনি মাধুরী দাস স্বস্তিকা মুখোপাধ্যায়ের ছাত্রী। আজকে আমাদের সঙ্গে আরো যিনি থাকবেন, উনি হচ্ছেন সবার পরিচিত মুখ, আপনারা দেখতে পাচ্ছেন, শহীদ ভাই। উনি প্রশাসনে আছেন। এবারে যার নাম আমি অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করছি, আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত, আমাদের উপমহাদেশের প্রখ্যাত ওস্তাদ পণ্ডিত রাম কানাই দাস। পণ্ডিত রাম কানাই দাস, পণ্ডিত রাম কানাই দাস, উনি ওনার নিজের নামেই পরিচিত সব জায়গাতে। তবু আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে আপনারা কাবেরী দাসকে এক নামে চেনেন। বিগত 7-8 বছর ধরে সঙ্গীতের ভুবনে শিক্ষিকা হিসাবে যার পদচারণা অতুলনীয়, পণ্ডিত রাম কানাই দাসের সুযোগ্য কন্যা হচ্ছেন কাবেরী দাস। আমি এখন পণ্ডিত রাম কানাই দাসকে দুটি কথা বলার জন্য অনুরোধ করব। তার আগে আমি আহ্বান জানাব আমাদের সিনিয়র সহসভাপতি সুব্রত বিশ্বাসকে, পণ্ডিত রাম কানাই দাসের উপর আরো দু একটি কথা বলার জন্য। সুব্রত বিশ্বাস, শ্রুতিমণ্ডলী, রাম কানাই দাস আমাদের আমার খুব পরিচিত, পরিচিত শুধু না, একই পাড়া এবং কাছের। উনি একজন পণ্ডিত, সেই পণ্ডিতের পাশাপাশি ওনার পিছনে যে আরো কিছু গুণ, এবং সেই গুণগুলো না বললে আমার জন্য খুব পীড়া দেয়। ওনার জন্ম আপনারা জানেন সুনাম, এককালে সুনামগঞ্জ মহকুমার, বর্তমান সুনামগঞ্জ জেলার দিরাইশাল্লা। দিরাইশাল্লা এককালের প্রগতিশীল বাম রাজনীতির পীঠস্থান বলা যায়। যখন 70 সালের জোয়ারের সময় সেই জায়গায় জোয়ার ছিল ভিন্ন ধরনের। রাম কানাই দাস
সেই এলাকারই একজন, যে এলাকাতে করুণা সিন্ধু রায়ের জন্ম, যে এলাকাতে প্রগতিশীল রাজনৈতিক বরুণ রায়ের জন্ম, যে এলাকাতে করিম আব্দুল করিম গণসঙ্গীতের বা গণমানুষের গান গেয়ে যান, সেই এলাকায় পণ্ডিত রামকানের জন্ম। পণ্ডিত রামকানেরকে আমরা, আমি অন্ততপক্ষে পাকিস্তান আমল থেকে, সে আমরা যখন খেলাঘর করি, ছাত্রচয়ন করি, উদীচি করি এবং পরবর্তীতে রাজনীতি করি, ওনাকে প্রতিটি সময় প্রগতিশীল আন্দোলনের প্রতিটি ঘটনায় প্রতিটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা একেবারে খুব সাথে পেয়েছি আন্দোলনে। এবং আজকে আমি এখানে আমেরিকায় ওনার মেয়ে এখানে সেই উপলক্ষে আসছেন, তার আমাদের মাঝে আমরা পেয়ে উদীচির একজন জন্মলগ্ন থেকে সেই শ্রদ্ধা ব্যক্তি পেয়ে আমরা উদীচি পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি মাইক আবার আমাদের জীবনবাবুকে দিচ্ছি, ধন্যবাদ। এবারে আমি পর্ব লম্বা করব না, আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পণ্ডিত রাম কানাই দাস, তারপরে আমরা চলে যাব প্রকাশনা অনুষ্ঠানে। পণ্ডিত রাম কানাই দাস। উপস্থিত শ্রদ্ধেয় সুধীরজন, আমার সম্বন্ধে অনেক বলা হয়ে গেছে, আসলে যতটুকু বলা হয়েছে ততটুকু আমি না, আর আমাকে বলতে বলা হয়েছে সংক্ষিপ্তভাবে, ভালোই হয়েছে, আমি বলতে পারি না, কারণ আমি বলতে গেলেই, কিছু বলতে গেলেই আমার কাজ সাথে একটা যন্ত্র নিতে হয়, একটু তাল থাকতে হয়, সুর থাকতে হয়, তাহলেই আমি বলতে ভালোবাসি এবং আমি বলতে সুবিধা হয়। তো যাই হোক, যদি কোনো দিন সুযোগ হয় সেভাবে বলা আমি চেষ্টা করব আপনাদের শোনাতে, যে সুরের সাথে তালের সাথে বলে। আজকে আমাকে কেন আপনারা ডেকেছেন উদীচির সেই ঠিক মহৎ অনুষ্ঠানে, উদীচির সাথে আমার রক্তের সম্পর্ক, কারণ উদীচি যখন প্রথম সত্যেনবাবু এরার জন্ম দেন, সিলেট শাখার শুরু যেদিন হয় প্রথম অনুষ্ঠানটি বা প্রথম শিক্ষার আসরটি আমার হাতে ছিল পরিচালিত, এই উদীচিতে গিয়ে আমি আরেকটি ভিন্ন রাস্তা পেয়েছিলাম গণসঙ্গীত স্কুল করার। দিগ্গবি দিলওয়ার সিলেটের গান লিখতেন, আর সেই সময়ে গণ আন্দোলন, একটি গান সুর করতে 5 মিনিটের বেশি লাগত না, সাথে সাথে সুর তো কত গান সাথে থাকত। সুধীবৃন্দ মোড়ক উন্মোচন করছেন পণ্ডিত রাম কানাই দাস। আমি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিডি, এবারে আমি একটু মার্কেটিং করব আপনাদের কাছে, ঠিক আছে? এটি হচ্ছে মাধুরী দাসের সিডি, যেটি এই মাত্র পণ্ডিত রামকানাই দাস প্রকাশিত করলেন, আমাদের ধন্য করলেন। এই সিডির কথা আমি একটু না বলেই পারছি না, এর সঙ্গে আমিও কিয় অংশে জড়িত। সেটি হচ্ছে সিডিটি আমরা করেছি ম্যানহাটন থেকে, আর আপনারা বুঝতেই পারেন ম্যানহাটন মানে হচ্ছে আকাশ ছোঁয়া দাম। এটির খরচ কত গেছে আমি সেটা আপনাদের কাছে বলে আপনাদেরকে লজ্জা দিতে চাই না, আমি লজ্জিত হতে চাই না। আমরা কিছুটা টাকা যদি উঠাতে পারি গুড, ইফ নট ইটস অলরাইট। আমি বলবো আমরা এই সিডির পিছনে যার অবদান, সেই মাধুরী দাস, উনি কোনো অবস্থাতেই সিডির টাকা নিয়ে চিন্তিত নন, কিন্তু আমরা যারা তার গান শুনব, যারা তার গান শুনে বুঝতে পারবো আসলেই উনি খুব ভালো গান গান করেন, তাদের কিছু করা উচিত। আমি সবাইকে অনুরোধ করব এই সিডিটি সংগ্রহ করতে, একটি সংগ্রহ পরে বলছি, তবে আজকের দিনটি আমার জন্য শুভ দিন, কারণ অনেক চড়াই উতরাইয়ের পরে প্রায় 2 বছর পরে আমার সিডিটি আজকে উদ্বোধিত হলো।
সঙ্গীত জীবন আমার শুরু হয়েছে আপনারা শুনেছেন ছোটবেলা থেকে, 3-4 বছর বয়স থেকে আমার হাতে খড়ি অজিত রায়ের কাছে। তারপরে কলিম সারাফি, সুমন চৌধুরী, সঞ্জিতা খাতুন এদের মতো বেশ গুণী গুণী শিল্পীদের সান্নিধ্য আমি লাভ করেছি। ছায়ানট শেষ করার পরে শান্তিনিকেতনে গিয়েছি। আমি যখন শান্তিনিকেতনে গিয়েছি তখন কণিকা দি অসুস্থ, গান শেখাতে তিনি পারেন না। তো তারপরেও দেখা হয়েছে, একটি দুটি লাইন জাস্ট মাঝে মাঝে শোনাতো। তারপর সেখানে এখন প্রখ্যাত শিল্পী স্বস্তিকা মুখোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ ছাত্রী ছিলাম আমি। তো বেশি কথা বলে আজকে আপনাদের গান শোনার সেই স্পৃহাটিকে নষ্ট করব না। তো যেটা না বলেই পারছি না, শান্তিনিকেতনে গিয়ে আরেকটা জিনিস আমি লাভ করেছি, আমার হাজব্যান্ড দেবাশিস দাসকে, যে আমার জীবনে এই পর্যন্ত আসার মূল কারণ, না হলে হয়তো বা আরো অনেকটা দেরি হতো। তো আমার শ্বশুর বাড়ি এবং আমার স্বামী আমার এইটুকু আসার পাথেয়। আরেকবার ধন্যবাদ দিচ্ছি জীবনদাকে, সবাই একবার বড় করে তালি দিন। জীবনদা অনেক খেটেছেন এই সিডির জন্য, অনেক সময় নষ্ট করেছেন, অবশ্য উৎসাহ পেয়েছি। তো তাকে ধন্যবাদ বললে মনে হয় একটু আমার ভুল হবে, কৃতজ্ঞ স্বীকার করছি তার প্রতি। শুরু করছি আমি আজকে কিছু গান দিয়ে। তো আমাদের গত পরশু গেল বিজয় দিবস, তা আমি রবীন্দ্রসঙ্গীতের রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের একটি গান দিয়ে শুরু করছি। তুমি এই অপরূপ রূপে বাহির
Thank you.
তোমার।